আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে দুর্দান্ত একটি চিকেন রোস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এটি অতি সহজে ঘরোয়া পদ্ধতিতে চিকেন রোস্টটি তৈরি করে আপনাদের দেখাবো। প্রথমেই আমি চিকেন রোস্ট নিয়েছি এখানে 6 পিস। এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস 1 চা চামচ, জিরে বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি, রসুন বাটা 1 চামচ, শুকনো মরিচের গুঁড়ো আধা চা চামচ। আমি এখানে নিয়েছি সব রকমের মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটি আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে আমি কোনো প্রকার টক দই যোগ করব না। অনেকেই আপনারা অ্যাসিডিটির ভয়ে রোস্ট খান না, কিন্তু আমার এই পদ্ধতিটি ফলো করে রান্না করলে কোনো অ্যাসিডিটির ভয় থাকবে না, কারণ টক দই এবং লেবু একসাথে মিশালে এটি অ্যাসিডিটি তৈরি করে। এটি আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। রোস্টটি আমার মাখানো হয়ে গেছে। এখন এটি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নেব। কড়াইয়ে এখন আমি তেলটি দিয়ে দিব। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে, এখন একে একে আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি এটি চিকেনগুলো একবারে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বারে বারে এটা ভেজে নিতে পারেন। আমার সুবিধার্থে আমি একবারে দিয়ে দিয়েছি। মনে হচ্ছে আমি চিকেনটা হয়ে গেছে, এক পিস এখন উল্টে দিব। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নেব। এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব জিরে, কয়েকটি দারচিনি, সাদা এলাচ 4টি, বড় এলাচ 1টি, 2-3টি গোলমরিচ, লবঙ্গ 3টি, তেজপাতা 2টি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা। এই রান্নাটা একদম আমি ঘরোয়া পদ্ধতিতে করছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রোস্টের স্পেশাল মশলা 1 চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার মশলাটা দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখন এটি আমি ঢাকনা দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব রোস্টের স্পেশাল মশলা। এখন এটি আমি একটু নেড়ে ঢেকে রাখবো।
দেখতেই পাচ্ছেন আমার রোস্টটি প্রায় হয়ে এসেছে। এভাবে আপনারা চিকেন রোস্ট তৈরি করে খাবেন, বিয়ের বাড়ির স্বাদকেও হার মানিয়ে দিবে। সব কিছু হাতের কাছেই পাবেন, অতি সহজেই রান্নাটি করতে পারবেন। খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার চিকেন রোস্টটি রান্না করা হয়ে গেছে, এখন এটি আমি ঢাকনা দিয়ে নামিয়ে নেব। প্রিয় দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন ঘরোয়া পদ্ধতিতে আমার চিকেন রোস্ট তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে অতি শীঘ্রই আমি হাজির হব। আল্লাহ হাফিজ।